সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। পানিতে ডুবে গেছে আমার সব কিছু, ডুবে গেছে আমার স্বামী আর আমার সাওয়াল কোন জায়গা, আমার সাওয়াল কোথায়, আমি দুধ খাবো। আমার বুকের মানি কেন গেছে, তোমরা দেখছো কেউ, আমার খুব খিদে লাগছে, আমার খুব খিদে লাগছে। আমার ছেলে কোন জায়গা, আমার ছেলে কোন জায়গা, আপনার সামালে আমি পাগল না, আমি পাগল না। আমার আমার স্বামী আমার ছেলে কোন জায়গায় গেছে, আমার ছেলে খুব খুব হয়েছে, আমার ছেলে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আমার আসলে শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে বন্যা পাইলিকে নিয়ে আমরা আবারও আপনাদের মাঝে আসলাম। আসলে আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের তাকে উৎসাহিত করার কারণে কিন্তু আজকে আবার আসলাম। আর গানগুলো আপনাদের ভালো লাগছে, আপনাদের আপনাদের সারাতে বারবার আমাদের আপনাদের কাছে আসা, আপনাদের তো আসলে শত পাগলামির মাঝে যে এই বন্যা পাগলি আপনাদেরকে ভালো ভালো গানগুলো উপহার দিচ্ছে, আসলে তার জীবনে যা কিছু ঘুরে গেছে সেই ঘটনাগুলো আপনাদের মাধ্যমে আমরা শোনাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এই বন্যা পাগলির সঙ্গে থাকবেন। কেন সে আজকে এই পাগলি, কেন তার জীবনে আজকে এই নির্মম পরিহাস, কেন তাকে আজকে পথে পথে দেখা হচ্ছে, সবাই আপনাকে জানাবো। আপনাদের শুধুমাত্র আপনাদের তাকে সাপোর্ট করবে। তো প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে আজকে তুলে যাচ্ছি বন্যা পাগলির কাছে। বন্যা পাগলির কণ্ঠে আমরা গান শুনবো, আর যাই তাই করুক না কেন বন্যা পাগলি কিন্তু অনেক ভালো গান গায় এবং ভালো গান আপনাদের খুব ভালো দেয়। তো আমরা তুলে যাচ্ছি, আপু আপু তুমি কেমন আছো? আচ্ছা, আমি আপনাকে বলছি তোমার সন্তানকে আমরা এনে দিই, ঠিক আছে? তুমি আমাদের খুব ভরসা নাই, তোমার তোমার সন্তান কোথায় আছে তুমি জানো না? কি হয়েছিল তোমার সন্তানের? পানিতে ডুবে গেছে লঞ্চ, আমার স্বামী হারিয়ে গেছে, আমার সাল হারিয়ে গেছে, আমি আর খুঁজে খুঁজে পাই নাই। আচ্ছা, কান্না করো না, আমার সন্তানকে আমরা এনে দেবো। প্রিয় দর্শক, আসলে এই জীবনে কিছু ঘটনা আছে যেগুলো বলা যায় না, শেয়ার করা যায় না। বন্যা পাগলির সঙ্গে তার জীবনে এমন কিছু ঘুরে গেছে, তো আমরা কষ্ট দুঃখ এগুলো এদিকে না গিয়ে আমরা তার কণ্ঠে গান শুনবো। তো বন্যা তোমার সন্তান এনে দেবো, এবং গান গাইলে তোমার সন্তানের জন্য মানে ভালো লাগবে, তোমার মনের দিক থেকে ভালো লাগবে, আর তোমার সন্তানের জন্য এত কষ্ট লাগবে। Oh, my God.